বার্ড যখন ফ্লাই করে তখন খেয়াল করে নিয়ে দেখবেন বার্ড কিন্তু সোজা এভাবে রকেটের মতো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে উপরের দিকে ফ্লাই করে না। বার্ড কিন্তু যখন ফ্লাই করে তখন এইভাবে ফ্লাই করে, এইভাবে। তো সে কারণে তার এই ফ্লাই করার জায়গাটা অর্থাৎ দৈর্ঘ্যটা আমরা যত বেশি দিতে পারবো ততই ভালো, উচ্চতাটা খুব বেশি প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে কোন বার্ডের জন্য আমি কোন সাইজের কেসটা ব্যবহার করেছি বা কোন পাখির জন্য কোন পরিমাপের খাঁচা দেওয়াটা জরুরি। তো সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব এবং আমার যে এভিয়ারির যে বার্ডগুলো আছে তাদের জন্য কেস সাইজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন একে একে বিস্তারিত দেখে নিই। তো কেস সাইজ জানার আগে যে বিষয়টা আমাদের জানা জরুরি, পাখিদের জন্য আমরা যতটা সম্ভব বড় কেস দিতে পারবো ততই বেটার। আমি আবারও বলছি বিষয়টা, আমরা যত বড় সাইজের কেস দিতে পারবো পাখিদের জন্য ততই হচ্ছে পাখিদের জন্য বেটার। ন্যূনতম হচ্ছে গিয়ে একটা পাখি যেই আকারের সে যেন ফ্রিলি খাঁচাটাতে ফ্লাই করতে পারে সেই ব্যবস্থাটুকু অন্তত খাঁচার মধ্যে থাকতে পারে। তো আমার যে খাঁচাগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে তো আমার যে কেসগুলো আছে এই কেসগুলোর লেন্থ হচ্ছে ডিপথ ওয়াইজ, অর্থাৎ প্রস্থটা হচ্ছে কম, দৈর্ঘ্যটা হচ্ছে বেশি। আমার এই কেজের প্রস্থটা হচ্ছে 2.5 ফিট, উচ্চতা হচ্ছে 3 ফিট, আর এইভাবে দৈর্ঘ্য বা ডিপথ আমরা যেটাই বলি এটা হচ্ছে 4 ফিট। ইন্ডিয়ান রিংনেক এবং সানকনুর এই টাইপের মাঝারি আকারের পাখির জন্য আমি যে কেস সাইজটা ব্যবহার করি সেটা হচ্ছে প্রস্থটা 2.5 ফিট, দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট, উচ্চতা হচ্ছে 3 ফিট। এখানে দৈর্ঘ্যটা 4 ফিটের জায়গায় যদি 5 ফিট আমরা দিতে পারি তাহলে কিন্তু আরো বেটার হয়। আরেকটা বিষয় লক্ষণীয় সেটা হচ্ছে বার্ডের কেস উচ্চতাটা খুব বেশি না দিলেও চলে, উচ্চতাটা খুব বেশি প্রয়োজন হয় না। কারণ হচ্ছে বার্ড যখন ফ্লাই করে তখন খেয়াল করে নিয়ে দেখবেন বার্ড কিন্তু সোজা এভাবে রকেটের মতো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে উপরের দিকে ফ্লাই করে না। বার্ড কিন্তু যখন ফ্লাই করে তখন এইভাবে ফ্লাই করে, এইভাবে ফ্লাই করে, আবার এভাবে। তো সে কারণে তার এই ফ্লাই করার জায়গাটা অর্থাৎ দৈর্ঘ্যটা আমরা যত বেশি দিতে পারবো ততই ভালো, উচ্চতাটা খুব বেশি প্রয়োজন নেই। বার্ডের সাইজ অনুযায়ী উচ্চতাটা মোটামুটিভাবে যতটুকু না দিলেই নয় অতটুকু দেওয়াটাই যথেষ্ট। তো লাভ বার্ডের জন্য আমি যে সাইজের কেসটা ব্যবহার করি সেটা হচ্ছে এই দিকে, প্রত্যেকটা কেজের এই দিকে, অর্থাৎ প্রস্থ আছে হচ্ছে 18 ইঞ্চ। আমি আবারও বলছি প্রস্থ আছে 18 ইঞ্চ, উচ্চতা আছে হচ্ছে গিয়ে 24 ইঞ্চ অর্থাৎ 2 ফিট। এদিকে আছে 1.5 ফিট, এদিকে আছে 2 ফিট। আমার সবগুলো কেজ যেহেতু ডিপথ ওয়াইজ, ডিপথ বা দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 30 ইঞ্চ অর্থাৎ 2.5 ফিট। তো এখানে আরেকটা বিষয় লক্ষণীয় সেটা হচ্ছে এই উচ্চতাটা লাভবার্ডের জন্য 2 ফিট না দিলেও চলে। আমার কেসগুলো যেহেতু সব অস্থায়ী পার্টিশন ব্যবহার করা হয়েছে এবং যে কোনো সময় আমি যে কোনো বার্ড এটার মধ্যে ইন করানোর জন্য পরিকল্পিতভাবে কেসগুলো বানাইছি, সেহেতু আমি হচ্ছে উচ্চতাটা একটু বেশি রাখছি। নর্মালি লাভবার্ডের জন্য উচ্চতাটা 18 ইঞ্চ দিলেই যথেষ্ট, অর্থাৎ 1.5 ফিট। এদিকে উচ্চতা 1.5 ফিট, প্রস্থ 1.5 ফিট, আর দৈর্ঘ্য 2.5 ফিট। আমার কেসগুলো দৈর্ঘ্য আছে হচ্ছে 2.5 ফিট, তবে এখানে 3 ফিট কিংবা 4 ফিট দিতে পারলে আরো ভালো হয়। তো এরপরে আমরা যাব হচ্ছে গিয়ে ককাটেল, মাঝারি সাইজের যে কনুরগুলো আছে, গ্রিন চিক, ইয়েলো সাইডেড, ব্লু কনুর, সানসিক, এই টাইপের পাখিগুলোর জন্য যে কেসগুলো আমি ব্যবহার করছি সেগুলোর কাছে। তো চলুন ওদিকে যাই। তো আমার এই পাশটাতে হচ্ছে গিয়ে সব মাঝারি সাইজের বার্ড, অর্থাৎ ইয়েলো সাইডেড, পাইনাপেল কনুর, ব্লু চিক কনুর, ক্রিমসন বেলিড কনুর এবং ককাটেল। তো এদের জন্য আমি যে কেস সাইজটা ব্যবহার করছি সেটা হচ্ছে এই দিকে, অর্থাৎ প্রস্থ হচ্ছে 2 ফিট অর্থাৎ 24 ইঞ্চ, উচ্চতাটাও হচ্ছে 2 ফিট। আমি আবারও বলছি প্রস্থ হচ্ছে 2 ফিট, উচ্চতাও 2 ফিট। যেহেতু আমার কেসগুলা ডিপথ ওয়াইজ সেহেতু দৈর্ঘ্যটা হচ্ছে
3 ফিট ব্যবহার করা হয়েছে, অর্থাৎ 36 ইঞ্চ। আমি আবারও বিষয়টা বলছি, ককাটেল, ইয়েলো সাইডেড কোনুর, পাইনাপেল কোনুর, ক্রিমসন বেলিড কোনুর, এই টাইপের ছোট প্রকৃতির কোনুরগুলো বা এই সাইজের বার্ডগুলোর জন্য আমি যে কেস সাইজটা ব্যবহার করছি সেটা হচ্ছে প্রস্থ 2 ফিট, উচ্চতা 2 ফিট, দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট। এটাই আমি আপাতত ব্যবহার করছি। তো এখন হচ্ছে গিয়ে কিছু বাজরিগারও আছে আমার কাছে, তাদের জন্য যে আমি কেস সাইজগুলো ব্যবহার করছি সেটা আপনাদের একটু দেখাচ্ছি। বাজরিগারগুলো এই পাশে আছে, অল্প কিছু বাজরিগার। বাজরিগারের জন্য আমার কেস সাইজ হচ্ছে এদিকেও 20 ইঞ্চ, এদিকেও 20 ইঞ্চ, ওইদিকেও 20 ইঞ্চ, সব দিকেই 20 ইঞ্চ করে, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবই হচ্ছে 20 ইঞ্চ। যেহেতু আমার সবগুলো কেজ হচ্ছে পরিকল্পিতভাবে কাস্টমাইজ করে বানানো, আমার সব কেজে কিন্তু অস্থায়ী পার্টিশন ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই যে বাজরিগারে আমি যেগুলোতে ব্রিডিং করাচ্ছি এগুলোতেও অস্থায়ী পার্টিশন আছে। এখানে যে অস্থায়ী পার্টিশনটা আছে এইটা আমি টান দিয়ে খুলে ফেললেই এই পুরো কেজটা, অর্থাৎ 20 এবং 20, 40 ইঞ্চ সাইজের একটা খাঁচা হয়ে গেল। তো এইটাকে আমি আবার ফ্লাইং কেজ হিসেবেও ব্যবহার করতে পারি। এরকমভাবে আমার লাভ বার্ডের জন্য এবং এইদিকে যে ককাটেল বা গ্রিন চিক, পাইনাপেল কোনুর, এদের জন্য যে কেজগুলো ব্যবহার করা হয়েছে এগুলো ঠিক একই রকমভাবে অস্থায়ী পার্টিশন ব্যবহার করা হয়েছে। আমি চাইলে যে কোনো সময় পার্টিশনগুলো টান দিয়ে খুলে ফেলে এগুলোকে ফ্লাইং কেজ হিসেবেও ব্যবহার করতে পারি, কিংবা এর থেকেও বড় সাইজের পাখি পালনের জন্য ব্যবহার করতে পারবে। সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে বার্ডস ক্যানভাসের বার্ডগুলোর জন্য ব্যবহার করা কেজের সাইজ। শুরুতে যে কথাটি আমি বলেছি সেই কথাটি আবারও বলছি, বার্ডের জন্য আমরা যত বড় সাইজের কেজ দিতে পারবো ততই ভালো। অর্থাৎ একটা পাখি যেন কেজের ভিতরে তার ডানাটা ফুললি মেলে ডানা ঝাপটাতে পারে, উঠতে পারে, এইটুকু স্পেস অন্তত আমাদের কেজের মধ্যে দেওয়া উচিত। কেননা যদি আমরা পাখিদের গড় আয়ুর হিসাব করি তাহলে মাঝারি সাইজের যে প্যারটগুলো আছে, যেমন সানকনুর, এরপর হচ্ছে ইন্ডিয়ান রিংনেক, এরা কিন্তু অনায়াসেই 25 থেকে 30 বছর পর্যন্ত বেঁচে থাকে। তো এদের জন্য যদি একটা উপযুক্ত বড় পরিবেশ না দেওয়া হয় তাহলে কিন্তু এর লাইফ টাইম কমে যাবে, এর থেকে উৎপাদন কম পাবেন আপনি। একজোড়া পাখির জন্য যদি একটা পর্যাপ্ত ভালো পরিবেশের, পর্যাপ্ত প্রশস্ত খাঁচা ব্যবহার করা যায় তাহলে সেই পাখিটা থেকে কিন্তু দীর্ঘদিন উৎপাদন পাওয়া সম্ভব। পাখি যদি উড়াউড়ি করতে পারে, ঠিকঠাক মতো ভালো নিউট্রিশনযুক্ত ফুড দিতে পারেন এবং প্রাইভেসি দিতে পারেন তাহলে একটা পাখি থেকে কিন্তু সর্বোচ্চ উৎপাদন পাওয়া সম্ভব। পাশাপাশি এই পাখি কিন্তু সহজে রিজেক্ট হবে না। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন, বার্ডস রিলেটেড ভিডিওগুলো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।